হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। দেশি মুরগির মাংস কিভাবে রান্না করতে হয় সেটা আজকে আমি তোমাদের দেখাবো। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাথে করে বেল বাটনটি অন করে রেখো, যাতে করে আমি ভিডিও ছাড়লে নোটিফিকেশন যেতে পারে। চুলাটা অন করে প্যানে দিয়ে দিব কিছুটা সয়াবিন তেল। এবার দিয়ে দিব গরম মশলা। গরম মশলাগুলোকে হালকা তেলে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ, মরিচ কুচি। এখানে আমি 7 থেকে 8টার মতো বড় বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর দিয়ে দিয়েছি 4-5টা মরিচ ফালি। মরিচগুলোকে এবারে আমি ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে এবারে আমি হালকা করে ভেজে নিব। এই পেঁয়াজ মরিচ কুচিগুলোকে আমি 10 মিনিটের মতো ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এর মধ্যে এখন দিয়ে দিব 2 চামচ আদা রসুন পেস্ট। হালকা নেড়ে চেড়ে এর পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিব 3 চামচ হলুদ গুঁড়া, 2 চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া আর 1 চামচ জিরা গুঁড়ো। এবারে মশলাগুলি ভালো করে কিছুক্ষণের জন্য ভেজে নিব। ভাজা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ। এরপরে পানি দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব মুরগির মাংসের মশলা গুঁড়া। আধা কেজি মাংসের জন্য আধা প্যাকেট মুরগির মাংসের মশলা গুঁড়ো দিলেই হয়ে যাবে। এরপর যাই দিয়ে দিব মুরগির মাংস আর একটা আলু। ভালো করে মাংসগুলোকে কষিয়ে এবারে ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পর। আবারও মাংসগুলোকে হালকা নেড়ে চেড়ে দিতে হবে। নাড়াচাড়া হয়ে গেলে পর্যায়ে আবারও ঢেকে দিব 5 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পর। মশলাগুলোকে এ পর্যায়ে আর একটু নাড়াচাড়া করে দিব। মধ্যে দিয়ে দিব 3 কাপ পানি। পানি দিয়ে হালকা নাড়াচাড়া করে ঢেকে দিব। এই মুরগির মাংসটি আমার রান্না করতে প্রায় 1 ঘন্টা সময় লেগেছে। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। থ্যাঙ্কস ফর ওয়াচিং মাই ভিডিও।